হ্যালো ভিউয়ার্স, মার্কেট প্রাইস যশোর বিডি চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। আজ কিন্তু আমরা চলে এসেছি পূর্বকান্তি, হরিনাথপুর, হিজলা, বরিশাল, একটা প্রত্যন্ত অঞ্চল। আমাদের নদীমাতৃক বাংলাদেশের যে নদী অঞ্চল, সেই নদী অঞ্চলের বরিশাল জেলায় হিজলা ইউনিয়নের হরিনাথপুর, পূর্বকান্তি হরিনাথপুর গ্রামে চলে এসেছি। এখানে মেসার্স মা বাবা দোয়া ডেইরি ফার্ম বলে একটি ফার্ম আছে। আমাদের একজন প্রবাসী ভাই, তিনি দীর্ঘদিন বিদেশে থাকার পর দেশে এসে এই প্রজেক্টটি তিনি খাড়া করেছেন। প্রথম দিকে তার একটু সমস্যা হয়েছে, কিন্তু এখন বর্তমানে এই প্রজেক্টটি একটি লাভজনক প্রজেক্ট হিসেবে পরিগণিত হয়েছে। আমাদের চ্যানেলের মাধ্যমে এই টোটাল প্রজেক্টটি আমরা আপনাদেরকে দেখাবো এবং এই প্রজেক্টটি আসলে তিনি কেমন করে তৈরি করেছে সেই ব্যাপারে তার সঙ্গে কথা বলবো। আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন। ভিউয়ার্স, আপনারা এখানে যে বাছুরগুলো দেখতে পাচ্ছেন, এই বাছুরগুলো কিন্তু এই খামার থেকে নিজস্বভাবে উৎপাদিত বাছুর এবং এটা অত্যন্ত উন্নত জাতের বাছুর। এগুলো হচ্ছে উন্নত জাতের গরু, যেগুলো এই খামার থেকেই কিন্তু এই গরুগুলো তৈরি করা হয়েছে এবং এই গরুতে কিন্তু প্রচুর পরিমাণে দুধ দেয়। একটা গরু প্রায় 15-20 লিটার করে দুধ দেয় এবং এটা খুব উন্নত জাতের গরু। হ্যালো ভিউয়ার্স, আমরা যে ফার্মটিতে এসেছি, এই ফার্মের স্বত্বাধিকারী আমার পাশে দাঁড়িয়ে আছে। তো আমি ওনার সাথে কথা বলবো এবং ওনার এই গরু পালন করতে আসলে কি পরিমাণে খরচ হয় এবং উনি এই গরুর ফার্মের থেকে কি পরিমাণে দুধ উৎপাদন করে এবং সে দুধগুলো বিক্রি করে কি পরিমাণে তিনি উপার্জন করেন, টোটাল ব্যাপারটি আমরা তার কাছ থেকে জানবো। আচ্ছা ভাই, আপনার নাম কি? আমার নাম মোহাম্মদ ইমাম সর্দার। ইমাম সর্দার ভাই, উনি দীর্ঘদিন কিন্তু দেশের বাইরে ছিলেন এবং দেশের বাইরে থেকে তিনি এসে কোন রকম চাকরির পিছনে না ঘুরে তিনি কিন্তু তার নিজস্ব জায়গায় এই গরুর ফার্মটি তৈরি করেছে এবং এই গরুর ফার্ম থেকে যে তিনি কি পরিমাণে প্রফিট করছে বা কত টাকা তার ব্যয় হয়েছে এরকম একটা ফার্ম তৈরি করতে, এই বিষয়টি কিন্তু আমরা তার কাছ থেকে জানবো। আচ্ছা, আপনি বিদেশ থেকে আসার পর টোটাল এই প্রজেক্টটা তৈরি করতে আপনার কত টাকা ইনভেস্ট করা লেগেছে? আমার প্রথমে আমি 30 লক্ষ টাকার মতো ইনভেস্ট করি, তারপর কিছুটা আপনার লস পজিটিভ হয়, তারপর আরো অনেক ওয়েট করার পর, 1 বছর ওয়েট করার পর ভাই দেওয়া চিন্তা আবার নতুন করে আবার শুরু করি, তাতে আমার 15 লক্ষ টাকা লস হয়, কিন্তু এখন আমি সর্বোচ্চ মোটামুটি এখন আপনার প্রফিট হয় না? আপনার এই টোটাল ফার্মে কতগুলো গরু আছে? এখন আছে 45টা গরু। এই গরুর থেকে আপনার প্রতিদিন কি পরিমাণে আপনি দুধ উৎপাদন করেন? দুধ দিতেছে আপনার 12টায় আর 8টার মতো আছে প্রেগনেন্ট, আর বাচ্চাগুলোরই এগুলো আবার ভবিষ্যতে মা হবে। আচ্ছা, এই 12টা থেকে আমি 120 লিটার 110 লিটার দুধ প্রতিদিন 110 লিটার 20 লিটার, অর্থাৎ আপনাদের এখানে 1 লিটার দুধের দাম কত? আমরা প্রত্যেক দিন যদি 100 টাকা লিটার হয় তাও 70 টাকা দেই, আর 60 টাকা লিটার হয় তাও মানে অ্যাভারেজে আপনার দুধটা 70 টাকা করে লিটার বিক্রি হয়। অর্থাৎ আপনি প্রতিদিন 7 থেকে 8 হাজার টাকা দুধ বিক্রি করেন। তো আপনার এই গরুর পিছনে প্রতিদিন কত টাকা খাবারের পিছনে ব্যয় করতে হয়? খাবার আমার খরচ হইতে হয় আপনার 5,000 টাকার মতো, আর কারেন্ট বিল আর সব নিয়ে আপনার 7,000 খরচ হয়। কিন্তু আমার ওই প্রফিটটা থাকে বছর শেষে একটা বাচ্চা পাই, আর বাচ্চাগুলো আমার ইনকাম। ভিউয়ার্স, আপনারা শুনলেন তার কাছ থেকে যে তার প্রতিদিন এই গরুর পিছনে প্রায় 6 থেকে 7 হাজার টাকা খরচ এবং গরুর দুধ কিন্তু সে প্রতিদিন 6 থেকে 7 থেকে 8 হাজার টাকা দুধ সে প্রতিদিন বিক্রি করে এবং তার প্রফিট বলতে যে এই যে 40-45টা গরুর যে বাচ্চা, বছরে যে 40টা বাচ্চা বা 30টা বাচ্চা গরুর বাছুর হয়, এইটাই কিন্তু তার প্রফিট হিসেবে থেকে যায়। তাতে দেখা যায় যে আসলে একটা বছর শেষে হিউজ পরিমাণে তার কিন্তু প্রফিট আর্ন হয়। তো এটা একটা জিনিস আমরা বেকার যারা বিদেশে যাওয়ার জন্য টাকা ব্যয় করে বিদেশে যাওয়ার জন্য যারা খুব আগ্রহী হচ্ছেন, তাদের কাছে একটি অনুরোধ থাকবে, আপনারা টাকা খরচ করে বিদেশে না যেয়ে যদি আপনার নিজের জমি থাকে
তাহলে আপনি বিদেশে যে পরিশ্রমটি করছেন ওই পরিশ্রমটি আপনি বিদেশে গিয়ে না করে আপনি আপনার দেশে বসে এই পরিশ্রমটি করুন এবং নিজেকে স্বাবলম্বী করে তুলুন। কারণ আপনি বিদেশে গেলে বিদেশ থেকে ফিরে আসার পর আবার স্বাবলম্বী হতে গেলে কিন্তু একটা দীর্ঘ সময় আপনাকে ব্যয় করতে হবে। তো আপনি যদি বিদেশে না গিয়ে নিজের দেশে বসে এই প্রজেক্ট হাতে নেন, আশা করি আপনি লাভবান হবেন। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের এই কন্টেন্টটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমাদের কন্টেন্টটিকে আপনারা লাইক দিবেন, কমেন্টস করবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। ভিউয়ার্স, আপনারা যে ঘাসগুলো দেখতে পাচ্ছেন এই গরুর জন্য কিন্তু এই ঘাসগুলো কিনে আনা হয়েছে। এই ঘাসগুলো কিন্তু বিচুলির সাথে কুচিয়ে গরুকে খেতে দেওয়া হবে। এছাড়া গরুর ভাত, তারপরে ফ্যান, খোল, ভুসি এগুলো কিন্তু প্রতিদিন তাদেরকে প্রচুর পরিমাণে খাওয়ানো হয়। আর এইগুলো খাওয়ালে কিন্তু গরুর দুধ বৃদ্ধি পায়। ভিউয়ার্স, আপনারা এখানে আরেকটি জিনিস দেখতে পাচ্ছেন যেটি তিনি নিজেই তৈরি করেছে, সেটা হচ্ছে গরুর গোবরের থেকে কিন্তু গ্যাস প্ল্যান্ট তৈরি করেছে। এই দেখুন, এখান থেকে কিন্তু গ্যাসের পাইপটি চলে গেছে এবং তাদের যে রান্নাঘরের ওখানে চলে গেছে। টোটাল রান্না বাড়াটা কিন্তু এই গ্যাসের থেকেই তারা করে এবং এই গরুর গোবরের থেকে কিন্তু পরবর্তীতে যে গ্যাস তৈরি হওয়ার পরে যে গোবরটি থাকে সেটা দিয়ে তারা কিন্তু সার তৈরি করে এবং এই সারটিও কিন্তু বিক্রি হয় এবং এটাও কিন্তু একটা লাভজনক প্রজেক্ট এবং এই ফার্মের মাধ্যমে কিন্তু এই প্রজেক্টটি তারা দাঁড় করিয়েছে। তো আপনারা যারা গরুর ফার্ম করবেন তারা কিন্তু গরুর ফার্মের সাথে সাথে এই প্রজেক্টটিও আপনারা দাঁড় করাতে পারবেন, যেটা অত্যন্ত লাভজনক একটি প্রজেক্ট। ভিউয়ার্স, এই যে শেডটি আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু বাছুরের শেড। এই বাছুরগুলো বড় হচ্ছে, এগুলো কিন্তু একসময় দুগ্ধ গরুতে রূপান্তরিত হবে এবং এই বাছুরগুলোই পর্যাপ্ত পরিমাণে দুধ দেবে। ভিউয়ার্স, আপনারা যারা বেকার আছেন, চাকরির পিছনে না ঘুরে এই ধরনের ফার্ম করে নিজে স্বাবলম্বী হতে পারেন। তাহলে আমাদের এই কন্টেন্টটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।